একটি সারস পাখি খড়কুটা সংগ্রহ করতে বেরিয়ে পড়ল এবং গাছের একটি ডালে বাসা তৈরি করল। কিছুদিন পর বাসা থেকে ডিম বেরিয়ে আসল। আকাশে বজ্রপাত শুরু হলেও সারস পাখি তার ডিমের যত্নে ব্যস্ত ছিল। কিছুদিন পরে ডিমগুলো থেকে বাচ্চা বেরিয়ে এল। সারস পাখি নদী থেকে খাবার নিয়ে এসে বাচ্চাদের খাওয়াল। একদিন একটি শিয়াল বাচ্চাদের আক্রমণ করতে এল, কিন্তু সারস পাখি তাকে তাড়িয়ে দিল। সময় পেরিয়ে বাচ্চাগুলো বড় হতে থাকল। এক বিকেলে সারস পাখি নিশ্চিন্ত মনে তার বাচ্চাদের দেখতে থাকল, কারণ এখন তারা স্বাধীন।